Assalamualaikum everyone, welcome back our next session. So today I am also describing some important passive, active and passive voice changing. So hope that you are feeling fine and you are taking these classes very properly well. So let's get started. First sentence amra dekhte pacchi, take care of your health. Take care of your health. Jehetu take care, take diye kono ekta sentence shuru hole eta ki hobe? Obosshoi eta hobe imperative sentences. Imperative sentence অবশ্যই verb দিয়ে শুরু হবে. Take care. Okay, so এখানে your health টাকে অবশ্যই আমরা অবজেক্টিভ হিসেবে আনতে পারবো. Your health. তাহলে imperative sentence কে imperative sentence এর মধ্যে এটা করতে গেলে passive করতে গেলে active কে passive করতে আমাদের কি লাগবে? Let plus object, be plus purpose verb. So let your health object, let plus object, let your health object. B plus PP. You can take care of Tashoshima, take care of Shatatime. Okay, you can into a of talking to it, care of. Care for a of hoi. Shadono, care of Taganabushadam. Okay, so you can be taken care of. You can care of it, a hutch and a so utritonsho. Yes, a care, take care of the jotno. You can care camber a fuributong, much the fuributong were taken. Be first taken care of the automatically. Okay, I hope you understand better. So, again, same foot on the let you show foot on the be foot on again. Foot on bushigalo. No chance. Can I show letter hot say foot a thinner form same foot foot foot. So, again, let plus object B plus fifi fifi bolto photom plazerecom last attack in the same. Okay, so that's why it a foot on no chance. Let it again again to let it another rule to amra shokole jani let plus object b plus fifi let bolte eta sutre let it automatically obosshoi dite hobe jehetu I bad sentence er moddhe je je sentence sinar upay ki je sentence gulo verb dishe hobe. এবং সেখানে অবশ্য let আসবে object. Object হচ্ছে subject এই verb এর পরবর্তী অংশকে object বলবো এবং be plus verb এর purpose form. So এখানে এখানে কিন্তু let already একটা আছে. এই let এর let বলতে চলো এটা let me to say আমাকে বলতে দিন. Let মানে দেওয়া, অনুমতি দেওয়া, ঠিক আছে? Let বলতে চলো, let বলতে দেওয়া. তাহলে let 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 তিনটা form কিন্তু same. So present form যেরকম purpose verb from same rokom. So ekhane amra kintu ei protome let ta hocche sutre let. Okay, let it, let plus object. Okay, be plus purpose verb, let er first purpose verb kintu let. Ekhane kintu let dui ta ache tar mane ekta let ache sutro theke ar ekta let ache let er present form er purpose verb from same chhilo. So eta hobe let it be let. Okay, so it is only a confusion tag me taking to most important. I have a cow. Next sentence we can see that I have a cow. Amar ekta goru ache, amar ekta gabi ache. I have a cow. Ekhane kintu have er kintu apnader ei present form first form far first form royeche. Have has first form hocche had, far first form hocche had. তাহলে have has had had. So first form first form zero form the same. Okay, so that's why এখানে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট নিয়ে আসবো. আগে একাও ফাইন একাও নিয়ে আসছে. So এটা অবশ্য have থাকলে present tense, present tense হলে একাও এখানে তো I have a cow. Okay, fine. So এখানে এটা যেহেতু present tense এটা past tense এটা far far zero form. So এটা present tense এটা past tense. আমরা ধরে past present tense হলে কি হবে? Am is a. যদি আমরা প্যাসিভ করি অ্যাকটিভ কে প্রেজেন্ট টেন্স হলে এম ইজ আ আপনি এটাকে হ্যাভ হ্যাজ অক্সিলারি ভার্ব ধরিয়ে না এটাকে মেইন ভার্ব হিসেবে কাজ করব এটা প্রেজেন্ট টেন্স ধরব প্রেজেন্ট টেন্স হলে এম ইজ আ সো একা অবশ্য সিঙ্গুলার সেজন্য ইজ হবে ইজ ক্লিয়ার ইজ ইজ হলো একাও ইজ সো এখানে হ্যাভটাকে ফার ফার জিরো ফর্ম করব হ্যাভ হ্যাজ হ্যাড হ্যাড তাহলে ফার ফার জিরো কি আছে এখানে হ্যাড হ্যাড টা অবশ্য আই আই থাকলে অবজেক্ট থাকলে অবশ্যই মি হবে তাহলে বাই মি ওকে এটা কিন্তু অনেকে ভুল করে যেহেতু এখানে অনেকে আমরা কি করি একাও হ্যাজ হ্যাড বাই মি ইজটাকে দিই না আমরা এখানে আমরা হ্যাজ ইজ করে ফেলি
যে আমরা জানি যে আই এর পরে হ্যাভ বসছে একাউর পরে হ্যাজ বসবে সো দ্যাটস রং সো ইউ হ্যাভ টু মাস্ট নো অ্যাবাউট ইট দি সিক্রেট নিউজ এখানে কিন্তু এটা হচ্ছে হ্যাজ হ্যাভ হচ্ছে এম ইজ আর ওয়াজ এম ইজ আর ওকে এটাকে আপনাকে অবশ্যই জানতে হবে সো যদি আমরা আরো কিছু সেন্টেন্স দেখি যদি কোনো সেন্টেন্সে প্লিজ এখানে একটা রুল আছে যদি কোনো সেন্টেন্সে প্লিজ এবং আপনার যদি কোনো সেন্টেন্সে প্লিজ এবং আরেকটা হচ্ছে কাইন্ডলি থাকে হ্যাঁ প্লিজ এবং কাইন্ডলি থাকে এই দুইটা ওয়ার্ড থাকে তাহলে একদম সহজ আপনাকে ইউ আর রিকোয়েস্টেড এই কথাটা আপনি ইউজ করতে পারবেন এবার বলি যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্সে যদি প্লিজ এবং কাইন্ডলি শব্দ থাকে তাহলে আপনি অবশ্যই এটার পরিবর্তে ইনস্টেড অফ প্লিজ অ্যান্ড কাইন্ডলি ইউ ক্যান ইউজ ইউ আর রিকোয়েস্টেড যেহেতু ইউ আর কোথেকে আসছে এখানে একটা ইউ উজ্জ্বল থাকে হেল্প দ্য পর আমি তো বলি হেল্প দ্য পর গরিবদেরকে সাহায্য করো এটা কে করবো অবশ্যই তুমি করবে আমি যদি তোমাকে বলে তুমি করবে সেজন্য এখানে একটা ইউ আর কথাটা উজ্জ্বল থাকবে এখানে হবে আসলে হেল্প দ্য ইউ হেল্প দ্য পর তুমি গরিবদেরকে সাহায্য করো ইম্পর্টেন্ট সেন্টেন্সটা ইউটা সবসময় উজ্জ্বল থাকে সো দ্যাটস ওয়াই আমাদের কি করতে হবে আমাদের যদি প্লিজ থাকে ইউ আর রিকোয়েস্টেড এই কথাটা ইউজ করতে হবে ইউ আর রিকোয়েস্টেড বলতে এখানে কিন্তু আপনার পুরো প্যাসিভ হয়ে গেল যেহেতু আমরা জানি ইউ সাবজেক্ট এইটা হচ্ছে অক্সিলারি ভার্ব অক্সিলারি ভার্ব যদি ভার্বে ফার্স্ট পারসন ফর্ম হয় তাহলে এটা অবশ্যই কি হয়ে যাবে প্যাসিভ হয়ে যাবে সো এটা হবে ইউ আর রিকোয়েস্টেড সো একটা রিকোয়েস্ট এটা একটা ভার্ব আবার সেন্টেন্স আর একটা ভার্ব আছে না যদি দুইটা ভার্ব থাকে একটার পর আমরা ইনফিনিটিভ টু ইউজ করব সো আমরা লিখতে পারবো ইউ আর রিকোয়েস্টেড এই অংশটা টু দিয়ে পুরোটা লিখে দিব হেল্প দ্য পুওর অর্থাৎ টু হেল্প দ্য পুওর জাস্ট ইউ আর রিকোয়েস্টেড কথাটা আমরা ইউজ করব কেন এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড প্লিজ কাইন্ডলি সেন্টেন্স থাকলে রিকোয়েস্ট সেজন্য একটা ইউ আর রিকোয়েস্টেড এখানে ইউ ওয়াজ আছে সেজন্য আমরা এখানে আমরা জানি যে অক্সিলারি ভার্ব ফর ভার্ব এর ফার্স্ট পারসন হলে প্যাসিভ হবে সেজন্য ইউ আর রিকোয়েস্টেড মানে এটা প্যাসিভ হয়ে গেল তোমার উচিত তোমার তোমাকে রিকোয়েস্ট করা হচ্ছে গরিবদেরকে সাহায্য করো দয়া করে গরিবদেরকে সাহায্য করো তোমাকে রিকোয়েস্ট করা হচ্ছে যে গরিবদেরকে সাহায্য করো হোপ ইউ আন্ডারস্ট্যান্ড বেটার সো যদি সেন্টেন্সে যদি নট থাকে তাহলে নট টু হবে নট থাকলে এখানে একটা টু আছে না ইনফিনিটিভ এই টুটা শুধু নট টু হবে আর কোনো কিছু পার্থক্য নেই প্লিজ ডোন্ট হ্যাভ দ্য ফর যদি গরিবদেরকে সাহায্য করো না এটা আসে এই সেন্টেন্স এখানে রং হবে গরিবদেরকে সাহায্য করো না কেন হবে গরিবদেরকে সবসময় সাহায্য করতে হবে আচ্ছা এটা আমরা শুধু শেখার জন্য বলবো তাহলে হবে ফ্লিজটা কিন্তু উঠে যাচ্ছে এটা তো বলা হয়নি সরি ফ্লিজটা কিন্তু এখানে ফ্লিজের পরিবর্তে তো রিকোয়েস্টেড হচ্ছে সেজন্য ফ্লিজটা আর বসবে না তাহলে হবে ইউ আর রিকোয়েস্টেড ডোন্ট থাকলে নট ডোন্ট নট টু হ্যাভ দ্য ফর নট টু হ্যাভ দ্য ফর ওকে সো আমরা আজকে শিখলাম যদি সেন্টেন্সে প্লিজ কাইন্ডলি থাকে তাহলে ইউ আর রিকোয়েস্টেড আর যদি ডোন্ট থাকে You are requested not to. I hope that you understand better this video. Okay, see you next video. Till then, bye-bye.